দুইটি চিহ্ন কোনো নারীর মধ্যে দেখলেই বুঝবেন ওই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসে। প্রিয় ভাইরা, রাগ করে কোনো লাভ নেই, এটা আমার কথা না, স্বয়ং আল্লাহ তাআলা কোরআন আল কারীমে এই বৈশিষ্ট্যগুলো তুলে ধরেছেন। আমার মা বোনদের ভেতরে যদি দুইটি গুণ থাকে তাহলে বুঝে নিতে হবে আল্লাহ তাআলা তাকে প্রচুর পরিমাণে ভালোবাসে ইনশাআল্লাহুল হাদিস। এই জন্য মা বোনদের দুইটি চিহ্নের ভেতরে এক নাম্বার যে চিহ্নটা আল্লাহ তাআলা সবচাইতে বেশি ভালোবাসেন, শুধু যে নারীদের চিহ্নটা ভালোবাসেন বিষয়টা কিন্তু এরকম নয়, কোনো পুরুষের ভেতরেও যদি এই চিহ্নটা থাকে ওই পুরুষকেও আল্লাহ তাআলা ভালোবাসেন। এর এক নাম্বার হচ্ছে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। যখন সাথে সাথে গুনাহ করে ফেলছেন, সাথে সাথে যদি তওবা করে ফেলেন, এই তওবাকারী বান্দাকে আল্লাহ তাআলা সব চাইতে বেশি ভালোবাসে।